250 100 টাকা হলো না পেলে আবার দেয় বাটে করে দিবে যে বার্গার হয়ে গেছে গা আমাদের এতে এটাও ইয়ে হয়েছে নিতে ঠিক আছে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা দাঁড়ায় থাকা লাগে। মানে বলছে ওখানে কয়েকটা দোকান 50 টাকা ফুটপাতে এলো তারপরে লাগলে তুই অন্য জায়গায় লিস এটা নিজের এলাকা তো এখানে এখানে একটু বেশি না ওইখানে ওই রকম সমস্যা নাই যে নিজের ব্যাপারে ব্যবসা জায়গা হয়ে গেছে। ভাই পিজা পার্সেল জানি না গো আমি চিনিও না বুঝলো না বেকার নিমিতে পাইবেন লক্ষ্মী এই ফুটপাতে এটি বেছেন এটি বেকার নিমিতে পাইবেন হ্যাঁ এটি এনে পাইবেন না বেকারি সবচেয়ে বেটার ওইটাই বার্গার আমি কোনো সময় কোনো কাস্টমারে আমি আমার দোকানে অ্যাড্রেস করি না আমার ভাই যেওরা আছে সব রেগুলার কাস্টমার বুঝছেন সব সময় আসে সবাই চিনে সব সময় আসে আপনার সব সময় আসে আমার ভাই ডাক দেওয়ার সময় নেই মাইন্ড করেন না বুঝছেন না ডাক দেওয়ার আমাদের সময় আপনার সুবিধা আপনার কাছে। আমি এখানে দাঁড়াতে কাস্টমার ভাই আসেন কি লাগবে মানে ওই সময়টাই আমার কাছে নাই বুঝছেন না আপনার দাঁড়িয়ে এখানে যে ওনারা বসে ওই বাইরে বসে 3টা কাস্টমার সবাই ওয়েট করতেছে কারো তারা কারে কি করে রেডি ভাই রেডি পাস্তাটা একটু বসতে হইব তাইলে হ্যাঁ বেরোছে দুইশো 50 100 টাকা হলো না পেলে আবার দেয় বাটে করে দিবে যে বার্গার হয়ে গেছে গা আমাদের এতে এটাও ইয়ে হয়েছে নিতে ঠিক আছে
2000 হয়েছে তো হ্যাঁ? হয়েছে কত কিছু অর্ডার আছে নাকি হ্যালো বক্স রেডি করে দিলে ঠিক আছে